চাকা মার আর তো এদিকে কাল খুলবা কাল খুলে দিই দুটো তুলো চাকাতে যা হ্যাঁ আর জানো জ্যাকটা একটু নামাই গো তোলা আছে কত করে দেবো না কিংবা তাহলে তোমার তপনদা তোমার দিকটা একটুখানি ডাউন করো হ্যাঁ তপনদা তোমার দিকটা একটু ডাউন করো একবার এখানে ঠিক দিই তোমার দিকটা একটু ডাউন করো তাহলে জ্যাক ইয়ে হয়ে আছে কি চলে তো সোজা করে মারো তাহলে হবে আপনি মার এই তেল আসছে তেল আসছে রাহুল মারছিস না, রাহুল মারছিস না। তেল আসছে আমি মারবো? তেল চলে মারো তেল চলে এলো তেল পড়েছে না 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 আস্তে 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 এটা উপর দিয়ে যাবে নাকি? উপর দিয়ে না ফিল্টার উপর দিয়ে ফিল্টার উপর দিয়ে এই ফুলটা ফিল্টার উপর দিয়ে টাকা পিছনে টানতে না আবার তুমি যে যাক দাদা মাথা ডাউন করো একটু ডাউন করা হবে না একটু পার করো পার করবো তুমি টানো পিছনে রড লেগে গেছে হ্যাঁ? মাথা ডাউন না করলে পরে এই রাহুল মারা তুলো চাকা মারো ঠিক ফিল্টার উপর থেকে কিন্তু হ্যাঁ দাঁড়াও দাঁড়াও এই ওরিং ভিতর দিয়ে যাবে কি দাদা ওরিং ভিতর দিয়ে যাবে হ্যাঁ নাও যাক ব্রেক রড এইটা দিয়ে দেবে তোমার হলো না হয়নি এরপর তুলতে হবে কিন্তু হ্যাঁ কোনটা পড়ে যাবে তারপরে যা চাইতে ভেঙে যাক পরে মরে যাক চলো টাকা টাইম ছাড়ো। টাকা টাইম দেবে আরে তোমরা চারো না চলে আসছে করে উপর তুলতে পারো আরে তুলো ছেড়ে তুলো সবাই তো তোমার ঢুকবে তেল পড়ে গেল হ্যাঁ? চাকা মারো পিছনে চাকা মারো চাকা মারলে এখন একটু তুলতে হবে একটু আরে যাক পিছন দিকে যাক পিছনে যাক যাক দাঁড়াও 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 পড়ে যাক তেলটা পড়ে যাক যাক বাস হ্যাঁ আসুক দাঁড়াও চলো এই তুমি ছেড়ে দাও হ্যাঁ মাল ছেড়ে দাও তুমি এই সাউদা এটা উপরে আপনি মিডিলে থাকে এটা ঘড়ি ফাঁকা করে দিয়েছি ওকে নামিয়ে দাও হ্যাঁ নামিয়ে দাও এটা উপরে থাকবে তো ব্রেকটা উপরে থাকে হ্যাঁ এটা উপরে থাকবে আর ওইটা নিচেতেই থাকবে এই একটু বার করো আগে একটু বার করো এটা বেরিয়ে যাবে ব্রেক থেকে বেরিয়ে যাবে দাদা মানে এইটু বার করো তবে তো একটু উঠবে উপর দিকে এই মালটা ওটা না গো হ্যাঁ উপর দিকে তো না নিচে গিয়ার বক্সে গিয়ার একটু রাহুল চাকা মার রাহুল আমি মারবো এই দাঁড়া মারতে হবে, চাকা মারতে হবে। রাহুল তুমি মেরো না তোমরা মারো আমি মারবো হ্যাঁ চলো ওকে ঠিক গেল কিন্তু এইদিকে অনেক ফাঁস হয়ে গেল রাহুল তুমি ও পাল্টে গিয়ে যাবে এটা আমি ধরেছিলাম এইটা তুলতে হবে শূন্য হয়ে ও ঠিক আছে বডিটা এখানে আছে না ব্রেকটা নিচে থাকতো না না উপরে যাবে হ্যাঁ? মানে এইখান থেকে এসে এটা এতটা উপরে চলে এসছে এটা তল দিয়ে কোন দিয়ে যাবো এই দুটো এখানে লাগবে এটা এইখানে এলে এতটা খারাপ হয়েছে না এটা বিকেলে হ্যাঁ এবার হবে এইটা দিয়ে যাবে এই যে আরাম করে যাবে নিচে থাপ করে উপর থেকে ছেড়ে দাও ভিতরে লাগবে না বডি টাচ হয়ে এই ছেড়ে দে চেপে আছিস সাথে ছেড়ে দে ধরো মাঠে ঢুকে দেবে পকেট ঢুকে দেবে চলো চারটা বার করো ছিল আস্তে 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 এইখানে নাটে কোথাও লেগে আছে দেখো বডি টাচ হবে না এটা ভিতরে ঢুকবে আবার ব্যাকে দাও আবার ব্যাকে দাও এবারে ধরে হ্যাঁ লাও তুলো মার্কেট তুলো অভাব নাই তুমি ওই টানতে হবে না মার্কেট ঠিক আছে ঠেলো দাঁড়া ঠেল ফেলে সকালে যাবে
ঠেলো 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 করে দিয়েছে লাও, মারো পিঠের সাথে ঠেলো ঘুরা। পিঠেটা ঘোরাতো, পিঠে সবাই লাইন দেখো। লাইন লিবে লিবে মারো দাও। জকে ওর লিলছে দাঁতাতে লিলে গিয়ে হচ্ছে দাঁতাতে লিলছে কতটা ছিল? হ্যাঁ হ্যাঁ ছেড়ে ধরিও। হ্যাঁ নিয়ে নিচে এবার ঢুকে গেল দেখো। মারো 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 মারো। এই লিলিছে দাঁত হচ্ছে মারো লিলিছে রাইট দাও লিলিবে। ঠিক আছে ঠিক আছে স্বীকার করলাম আমি জানি না কার্টুন সেটিংটা তো একটা তোমার তো দিতে ছিল ভুল হয়ে গেছে আর হবে না। ভালোটা নিলে এটা আমাকে দিতে পারো। এটা টাটা রেঞ্জ। হ্যাঁ এটা কি ভেনিস না তারপরে এই যে টাকা দিছিলাম একটা আমার তারপরে পাছাও নাট খুলতে হবে। তুই 17 17 নম্বরটা আমি খুলছিলাম বানান খুলে দিলে